এভরিওয়ান, এই রেসিপিটা তোমরা কতজন খেয়েছো প্লিজ কমেন্টে জানিও। এটা হচ্ছে লাউ পাতা। লাউ পাতাটা আমি 1 মিনিট ধরে জাস্ট একটুখানি ভাপিয়ে নিলাম জলের মধ্যে নুন দিয়ে, আর তারপর সেই জলেই কিন্তু হলুদ দিয়ে চিংড়ি মাছটা 1 মিনিট একটু ওপর নিচ করে ভাপিয়ে নিলাম। এবার টিফিন বক্সে সর্ষে, পোস্ত, কয়েকটা কাজু, দই, লঙ্কা যেমনি বেসিক আমরা ভাপাতে দিই সেই মশলাগুলোকে ভালো করে পেস্ট করে নিয়ে লাউ পাতা চিংড়ি টিফিন বক্সে দিয়ে 15 মিনিট ভাপিয়ে নেওয়ার সাথেই আমাদের কিন্তু রেডি হয়ে গেল লাউ পাতা দিয়ে চিংড়ি। এটা একবার বাড়িতে করে আমাকে খেয়ে জানিও কেমন লাগলো। টাটা।